আজ আমার পোলট্রি ফার্মিংয়ের মুরগির বয়স 21 দিন, অর্থাৎ 3 সপ্তাহ। আর এই 21 দিন বয়সে আমি আমার পোলট্রি ফার্মে এখন অবধি কি ম্যানেজমেন্ট করছি, এই অবধি আমার ফার্মের কি রেজাল্ট, এই নিয়ে চলে এলাম বন্ধু আপনাদের প্রিয় ফার্মিং চ্যানেলে। বন্ধু, আগের লটের জিসি আমার চ্যানেলে কমিউনিটি পোস্টে দেওয়া আছে, সেটি দেখলে বুঝতে পারবেন আমার আগের লটে মোর্টালিটি কেমন ছিল আর পেমেন্ট কত পেয়েছি। বন্ধু, আপনি যদি কোম্পানির মাধ্যমে পোলট্রি ফার্ম করেন তাহলে নিশ্চয়ই জানেন যে ফার্মে মোর্টালিটি অর্থাৎ পাখি মারা যাওয়ার সংখ্যার ওপর চাষের লাভ ক্ষতি নির্ভর করে। আমার আগের লটে মোর্টালিটির পার্সেন্টেজ ছিল 14%। তাই এই লটের ব্রুডিং ম্যানেজমেন্টের কিছু পরিবর্তন নিয়ে আসি। যেমন কাঠের ভুসি ব্যবহার না করে ধানের চিটা ব্রুডিং ঘরে ব্যবহার করি এবং চিক্স পাখির জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়ে দিই, যাতে ব্রুডিং ঘরের ভেতর জলের ড্রিঙ্কার এবং খাবারের জায়গা বসানোর পর পাখির জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকে এবং খোলামেলা থাকে। পাখির পানীয় জল পরিষ্কারভাবে ব্যবহার করে টায়ার ফিডারের সংখ্যা বাড়িয়ে দেই এবং টায়ার ফিডারে বারবার খাবার দিতে থাকি। দিনে 2 থেকে 3 বার খাবারের পাত্রের খাবার আঙ্গুল দিয়ে ঘেঁটে দিই, যাতে গুঁড়ো খাবার তলায় চলে যায় আর বড় দানা খাবার উপরের দিকে চলে আসে। এতে ব্রুডিং পিরিয়ডে ফিড ইনটেক ভালো করানো যায়। আমার আজ 21 দিন পাখির বয়সে 1647টি পাখির মধ্যে মোর্টালিটি আছে 22টি। সপ্তাহে আমি 2 থেকে 3 বার স্প্রে করি, লিটার র্যাকিং করি 2 বার। আর ব্রুডিং পিরিয়ডে যে ধানের চিটা ব্যবহার করি সেটি 2 সপ্তাহ বয়সের পর কিছুটা তুলে দেই, তার সঙ্গে কাঠের ভুসি ব্যবহার করি। আর পরবর্তী পাখির জায়গা ছাড়তে কাঠের ভুসিই ব্যবহার করি, কেননা ধানের চিটা ব্রুডিং পিরিয়ডে ঠিক আছে, বেশি দিন রাখলে ঘর গন্ধ হয় বেশি কিংবা পাখি নোংরা হয় বেশি। সর্বশেষ বলি বন্ধু, পোলট্রি ফার্মে পাখির মোর্টালিটি আটকাতে পাখির জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়ুন। গরমের সময় পাখি ফাঁকা ফাঁকা থাকলে মোর্টালিটি কম থাকে। বন্ধু, এই ছিল আমার ছোট্ট একটি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ দিন। নমস্কার বন্ধু, ফিরে আসছি পরের ভিডিওতে।